কান্নার শব্দ শুনতে পাচ্ছি মনে হয়। দেখি তো একটু, কে কান্না করে? কে বাচ্চা তুমি? তুমি এত ছোট মানুষ, এখানে একা একা কি করছো? আমার কিছুই মনে নাই, আমি কোথায় থেকে এসেছি। তুমি তো বাবা এই জায়গায় নিরাপদ না, তুমি আমার সাথে বরং আমার বাড়ি চলো। কি গো, আসতে এত দেরি হলো তোমার? আর সাথে করে বাচ্চাটা কে? কি গো, চুপ করে আছো কেন? বলছি গিন্নি, আসার সময় দেখলাম বাচ্চাটা জঙ্গলের ধারে একা বসে কান্না করছে, তাই ভাবলাম সাথে করে নিয়ে আসি। ওই জায়গাটা তো আর নিরাপদ না। খুব ভালো করেছো, আমাদের ঘরে তো আর কোনো বাচ্চা নেই, বাচ্চাটা আমাদের সাথে থাকবে। তোমরা এখন খেতে বসো। আজকে অনেক মজার মজার পদের তরকারি রান্না করেছি। বাবা তুমি খাও, পেট ভরে খাও। আর শোনো, তোমার সব খাবার শেষ করতে হবে। আর শোনো, কালকে দিদি আসতে পারে। দিদি যদি জিজ্ঞেস করে তুমি বলবে বাচ্চাটা আমার বোনের বাচ্চা। আমি বলবো বোন শহরে গেছে চিকিৎসা করার জন্য, তাই বোনের বাচ্চাকে আমরা নিয়ে এসেছি। হ্যাঁ গো, তুমি একদম সঠিক কথা বলেছো। বৌদি তো অবশ্যই আসবে জিজ্ঞেস করার জন্য। উনি যে ধারার মানুষ, কথা খুঁচিয়ে খুঁচিয়ে বের করবে। বাবা শোনো, কালকে তোমার একটা নতুন আন্টি আসবে। উনার সামনে ভুলেও তুমি কোনো কথা বলবে না, কোনো কিছু জিজ্ঞেস করলে চুপ করে থাকবে। বলি ও গিন্নি, এবার থেকে শহরে আমি নিশ্চিন্তে থাক। না না বাবু, আমার অত সময় নেই তোমাদের ঘরে বসার জন্য, আমার বহুত কাজ পড়ে আছে। আমার যা করার এখনই করতে হবে, ভালো মানুষগুলো যাতে কোনোভাবেই টের না পায়। চলেই তো এসেছি, আশপাশটা দেখেন কেউ দেখছে কিনা আমাকে। অন্যরকম একটা আনন্দ হচ্ছে, অবশেষে আমি আমার মায়ের প্রতিশোধ নিতে পারবো। তোমরা আজকের পর থেকে হাড়ে হাড়ে বুঝবে মানুষকে কষ্ট দিলে কেমন লাগে। তোমরা তো বুঝবে না, তোমরা তো অমানুষ, তাই তোমাদের মতো অমানুষের সাথে আমার এমনটা করতেই হবে। অনেক মজা করে খাবো। পেট শান্তি তো দুনিয়া শান্তি। এখন যাই, মার সাথে দেখা করে বাড়ি যাই। তুই এসেছিস বাবা, তোর জন্য আমার কত খারাপ লাগছিল বাবা। হ্যাঁ হ্যাঁ মা, আমি এসেছি। আজকে ওই খারাপ মানুষ দুটোর বাচ্চাকে খেয়ে এসেছি, অন্যরকম শান্তি পাচ্ছি আমি। শোনো মা, আমি পরে আসবো, আমি এখন গেলাম।
রত্না, আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না রে। তুমি কান্না করো না দিদি, হয়তো বা কোথাও এখন খেলতে আমি গেছে কি বন্ধুদের পাপ সাথে, করেছি? চলে আসবে। পাপের কথা বলছো? তুমি যে পাপ করেছো আমার সাথে আর আমার মায়ের সাথে, সেই পাপের কোনো ক্ষমা নেই। রত্না শোন না, ঠাকুরবাকে একটু বল না যেখান থেকে পারে আমার মেয়েকে খুঁজে আনতে। আমি আমার মেয়েকে ছাড়া বাঁচবো না রে, বাঁচবো না। হি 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 হি। কালকে তোমার মেয়েকে খেয়েছি, আজকে তোমার এই ষাঁড়কে খাবো না। আজকে তোমাকে আমি খাবো না, তোমাকে খাবে আমার মা। চলো আমার সাথে। মা দেখো, ওই খারাপ মানুষগুলো ষাঁড়কে নিয়ে এসেছি, নাও এবার খাও। বাবারে, এবার তুই চলে আয় না, তোকে ছাড়া আমার আর ভালো লাগছে না রে। আমার প্রতিশোধ নেওয়া হয়ে গেল, আমি চলে আসবো মা। ভালো মানুষগুলো জেগে আছে, আমি এখন কি করব? সব তো সত্যি কথা বলতে হবে। আমরা সব জানতে পেরে গেছি, তুমি প্রতিদিন রাতে বের হয়ে যাও। তুমি আমাদেরকে সত্যি করে বলো তো বাবা, তুমি কোথায় যাও রাতে? আপনারা যখন সব জানতে পেরে গেছেন, আপনাদের কাছ থেকে আমি কিছুই লুকোবো না। গতকাল যে মহিলাটি আমাদের বাড়িতে এসেছিল, সেই মহিলাটির স্বামীই হচ্ছে আমার বাবা। আমার মায়ের কোনো সন্তান হচ্ছিল না বলে আমার বাবা ওই মহিলাকে বিয়ে করে ঘরে এনেছিল। কিন্তু সেদিনে আমার মা বুঝতে পেরেছিল আমার মায়ের পেটে আমি এসেছি। সেই সংবাদটা দেওয়ার জন্য মা সকাল থেকে অধীর আগ্রহে বসেছিল, কিন্তু বাবার এই নতুন বিয়ে করাটাতে মা আর কিছুই বলেনি। ওই মহিলাটি আমার মাকে খুব অত্যাচার করত, এমনকি আমার মায়ের গায়ে হাত পর্যন্ত দিত, কিন্তু আমার মা সব মুখ বুঝে সহ্য করত, কখনো কাউকে বলতো না। কি, তোর এত বড় সাহস? তোর কাছ থেকে আমি একটা মাছ খেতে চেয়েছি, তুই আমাকে এত বড় বড় কথা বলছিস? দাঁড়া, আজকে আমার স্বামী আসুক, সব কথা বলে দিব। আরে ছোট গিন্নি, তুই কান্না করছো কেন? কি হয়েছে তোমার? আমি আর এই সংসারে থাকবো না। সামান্য একটা মাছই তো খেতে চেয়েছি, তোমার বড় বউ আমাকে গায়ে হাত তুলেছে, সেইটার জন্য আমি আর থাকবো না এ বাড়িতে। বড় বউ, বড় বউ, এদিকে আসো। তোমার এত বড় সাহস, তুমি ছোট বউয়ের গায়ে হাত তুলো? সেই দিন আমার মা অনেক করে বলেছিল আমার মায়ের কোনো দোষ নেই। ওরা আমার মাকে মারতে মারতে একটা সময় মেরেই ফেলে। তারপরে সবাইকে বলে আমার মা নাকি আত্মহত্যা করেছে। ওরা সেদিন আমার মায়ের সাথে সাথে আমাকেও মেরে ফেলে, আমাকে আর দুনিয়াতে আসতে দেয়নি। সেই খারাপ সময়ে আপনারা দুজন ভালো মানুষ আমার মায়ের পাশে ছিলেন। দিদি, কেউ জানুক আর না জানুক, আমি জানি তুমি কোনোদিনও আত্মহত্যা করতে পারো না, কিন্তু কি করবো বলো, আমার তো সেই ক্ষমতা নেই। তোমার জন্য কিছু একটা করব, আমাদের ক্ষমা করো দিদি। তুমি আমার দিদি সন্তান বাবা। শোনো বাবা, ওরা পাপ করেছে, পাপের শাস্তিও পেয়েছে, তুমি আবার তোমার মায়ের কাছে ফিরে যাও।